চিঠিগুলো তুমি পুড়িয়ে ফেলো কমলেশ, কেউ দেখে ফেলার আগে। এখন ওগুলো শুধু কিছু কিছু অক্ষর বন্দি কাগজে চিৎকার মাত্র। আমার প্রথম ভালো লাগার পিছু টান যে তুমি ছিলে কমলেশ। চার দেয়ালের অন্ধকার আমায় ছোবে না বলেছিলে, তুমি তুমি রাখতে পারোনি সে কথা। নিয়ন আলো মাখা শূন্য রাস্তা আজ তোমার আমার হাত ধরার গল্প লেখে। আমার আমিটাকে চিনতে বড্ড কষ্ট হয় তুমি ছাড়া। তোমার আমার রঙিন অতীত নিলামে হয়ে আজ আমার ঝাপসা বর্তমান। আমি আমি বেঁচে আছি কমলেশ, অনিচ্ছার ভেজা কার্নিশের শ্যাওলা হয়ে। তোমার তোমার মনে আছে ভরা পূর্ণিমার জ্যোৎস্না মেখে হাতের স্পর্শ নিয়ে অনেকটা পথ হাঁটতে চেয়েছিলাম। আমার কানে গুঁজে দেয়া তোমার বেলি ফুলটা এখন বইয়ের পৃষ্ঠার কালো ছাপ। আমি বেশ আছি কমলেশ, কাজের দায়িত্ব আমায় তোমাকে ভোলায়। তোমার সেই আমি আজ ছদ্মবেশে অবস্বপ্ন বনি বলি হওয়া পুরুষের সংসারে। তোমার স্মৃতি লুকোতে গিয়ে যে করি আর খোলা চলে থাকি না, মাখি না কোনো বাতাস। এই ভয়ে যদি তোমার কমলেশ মাখা গন্ধ আসে নাকে, তোমার গাল ভরা দাড়ি, চোখে কালো প্রেমের চশমা, গায়ে সাদা পাঞ্জাবি, এই সাদা মাটা তুমিতেই আমি আমার কাশ বন ছোঁয়া মেঘে হারাতাম। আজ পচে যাওয়া মনে তোমার দেয়া অবহেলার গলিত আত্মনাদ পুষে রাখি। হয়তো তোমাকে লেখা এটাই আমার মনের শেষ অভিযোগ। তোমার কাঁধে ঝোলা ব্যাগ ভর্তি ডায়েরি আর কলমের শেষ লেখাটা আমি কিনা জানি না। তুমি তুমি নিজের খেয়াল রেখো কমলেশ। অনিয়মের বারান্দায় বসে আমাদের নিখোঁজ অতীত খুঁজো না। একটা একটা অনুরোধ করব, পারলে রেখো। তোমাকে ঘেরা আমার দীর্ঘশ্বাস যেদিন তোমার কাঁধের ভার হয়ে আর পড়বে না, যেদিন আমার নিস্তব্ধ থমকে যাওয়া প্রাণহীন শরীরটা চির বিদায়ের ব্যস্ততায় মেতে উঠবে চারপাশ, সেদিন সবার পায়ে পা রেখে আমার সে বিদায় মিছিলে পারলে একবার এসো। আমি তোমার দেয়া সাদা পোশাকের বউ সেজে তোমায় দেখতে দেখতে সাজাবো আমার মাটির বাসর। বাক্সে থাকা মৃত আত্মার গন্ধ বুঝবে সেদিন, যেদিন অনুতাপে ভিজবে বালিশ, তুমি হবে মলিন। তোমায় আবারও বলছি কমলেশ, আগোছালো হাতে লেখা আমার চিঠিগুলো পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলো।